হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু SWARAAA স্টাডি পয়েন্ট। তো আজকে আমরা একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো আজকে আমরা খুব সুন্দর একটা গল্প পড়বো, ঠিক আছে? তো দেখো আজকে কোন লেসন আমরা পড়বো। দেখো লেসন 6, দ্য ক্লেভার মাঙ্কি, ঠিক আছে? মানে একটা চালাক বাঁদর, এইটার ব্যাপারে আমরা পড়বো, ঠিক আছে? তো এই ভিডিওটা শুরু করার আগে আমার সবার কাছে রিকোয়েস্ট আছে যে এই চ্যানেলটাকে সবাই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর সবার কাছে রিকোয়েস্ট আছে কেউ স্কিপ করে দেখবে না, পরপর দেখবে, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা গল্প আছে। আচ্ছা, তাহলে চলো শুরু করা যাক। Once upon a time there lived a monkey on the bank of a river. Right in the middle of the river there was a small island with many fruit trees. Sweet and juicy fruits grew on the tree. এখানে বলছে এক সময়ের ঘটনা। এখানে বলছে যে নদীর ধারে, ঠিক আছে, নদীর ধারে হচ্ছে একটা বাঁদর থাকতো, আর নদীর মাঝামাঝি হচ্ছে ওখানে হচ্ছে খুব সুন্দর মানে অনেকগুলো ফলের গাছগুলো ছিল, ঠিক আছে? At a distance from the bank there was a huge rock in the river. A part of it was above water. আচ্ছা, এখানে বলছে যে এই নদীর ধারের কাছ থেকে হচ্ছে কিছুটা দূরে, ঠিক আছে, কিছুটা দূরে একটা বড় করে পাথর আছে। ওই পাথরটা হচ্ছে জলের মধ্যে কিছুটা ডোবা আছে, আর কিছুটা হচ্ছে পাথরটা ওপর হয়ে আছে, মানে জলের ওপর আছে, ঠিক আছে? One day, attracted by the delicious fruit, the monkey jumped to reach the rock and from there leapt onto the island. এখানে বলছে যে একদিন হচ্ছে একটা বাঁদর ওই ফলগুলোকে দেখে তার খুব মানে এতটাই ভালো লাগলো যে তার খুব খেতে ইচ্ছে হলো। সেই কারণে সে কী করলো যে এই নদীর ধার থেকে একবার লাফ দিল ওই পাথরের ওপরে, ঠিক আছে? আর সেই যেখানে হচ্ছে অনেকগুলো গাছ আছে সেখানে সে পৌঁছে গেল। Not so difficult after all, he said to himself. Soon he was enjoying the sweet fruits from the tree. There were hardly any other animal there, so he was in no danger. Hence the monkey decided to visit the island every day. আর তারপর হচ্ছে সেই বাঁদরটা হচ্ছে নদীর ধার থেকে ওই পাথরে লাফ দেওয়ার পরে সে বলল, বাহ, এখানে পৌঁছতে তো আমার খুব একটা কষ্ট হলো না, বাহ, আমি এরপর হচ্ছে এখানে এসে সব দিন এইখানের এই গাছের সুন্দর সুন্দর এই ফলগুলো আমি খাবো। আর যেহেতু এখানে আমি দূর দূরান্ত মানে দূর অবধি কোনো অন্য কোনো জীবজন্তুকে দেখতে পাচ্ছি না, সেই জন্য আমার কোনো ভয়েরও কিছু নেই, ঠিক আছে? এরপর হচ্ছে ওই মাঙ্কিটা, ঠিক আছে, ওই বাঁদরটা সে ঠিক করলো সে সব দিন এখানে আসবে আর সুন্দর সুন্দর এই ফলগুলো খেয়ে যাবে। On the far bank of the river, a big crocodile lived with his wife. One day he noticed the monkey crossing the river in his unique way. He told his wife, "Did you see him? Let's catch him tomorrow." আচ্ছা, তারপর এখানে কি বলছে যে ওখানে তো ওই মানে ওইখানে ওই যে তোমার হচ্ছে নদীর মাঝামাঝি জায়গাতে ওখানে তো অনেকগুলো গাছ আছে, ওই ফলগুলো খেতে তো এই মানে এই বাঁদর আসতো, ঠিক আছে? আর ওই নদীর অন্য ধারে হচ্ছে যে একটা বড় ক্রোকোডাইল, ঠিক আছে, কুমির থাকতো তার স্ত্রীর সাথে। তারা হচ্ছে একদিন দেখলো, ঠিক আছে, দেখলো যে কি সুন্দরভাবে এই যে বাঁদর লাফিয়ে লাফিয়ে ওইখানে ফল খেতে আসছে। তো তখন ওই বড় ক্রোকোডাইল, ঠিক আছে, বড় কুমিরটা তার ওয়াইফকে বলল, স্ত্রীকে বলল, তুমি কি দেখলে ওকে? তাহলে চলো কালকে আমরা ওকে ধরবো। Next morning, however, the crocodile found that catching the monkey was not easy. The monkey landed on the rock and in a flash jumped off onto the island. Hiding behind the rock, the crocodile could only watch him. He returned home without his catch. আচ্ছা, তারপর এখানে কি বলছে, পরের দিন হচ্ছে সেই কথার মতো হচ্ছে ওই ক্রোকোডাইল পরের দিন ওই মাঙ্কিটাকে, ওই বাঁদরটাকে ধরার জন্য সে গেল, কিন্তু সারাদিন চেষ্টা করার পরে হচ্ছে কুমির ওই বাঁদরটাকে ধরতে পারল না, ঠিক আছে, ধরতে পারলো না, এবং খালি হাতে শুধুমাত্র তাকে দেখলো যে কেমন লাফালাফি করলো, শুধু খালি হাতে বাড়ি ফিরে আসলো। Days went by. The crocodile thought of many plans to catch the monkey, but nothing worked. The monkey always escaped from his clutches. এখানে বলছে এইভাবে করে দিন কাটতে লাগলো। প্রত্যেক দিন হচ্ছে ক্রোকোডাইল এই কুমিরটা চেষ্টা করতো ওই বাঁদরটাকে কিভাবে ধরবে, কিন্তু প্রত্যেক দিনই সে ব্যর্থ হতো, মাঙ্কিকে ধরতে পারতো না, ঠিক আছে? One day his wife said, "You have failed to catch the monkey, but I really want to taste his sweet flesh. So this time you must follow my plan." The crocodile said, "Right, tell me the plan then." আচ্ছা, তারপর কী হলো যে এইভাবে করে দিন কাটতে লাগলো। ওই ক্রোকোডাইল তো আর মাঙ্কিকে ধরতে পারছে না। তখন তার ওয়াইফ, ক্রোকোডাইলের ওয়াইফ বলল যে তুমি তো এতদিন চেষ্টা করেও পারলে না,
আর আমার তো ওই ওই মাংকির মাংস খাওয়ার খুব ইচ্ছে আছে। তাহলে তুমি এইবার হচ্ছে আমার কথার মতো চলো, ঠিক আছে, আমার প্ল্যানের মতো কাজ করো, দেখো তুমি পারো কি না তাকে ধরতে, ঠিক আছে। তারপর ওই কুমির বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার প্ল্যানটা আমাকে বলো। The monkey jumps on that big rock in the river, said the wife. You must lie still on the rock. When he jumps upon you, thinking you to be a rock, you can catch him easily then. আচ্ছা, এখানে কি বলছে, তার প্ল্যানটা কি আছে, বলছে যে মাঙ্কি তো প্রথমে ওই বড় পাথরে লাফ দিয়ে তারপর তো ওই গাছগুলোতে যায়। তাহলে তুমি এমনভাবে জলের নিচে থাকবে যেন তোমাকে দেখে মনে হবে যে তুমি হচ্ছে ওই বড় পাথর, আর যেই তোমার পেছনে ও পাথর ভেবে লাফ দেবে তখনই তাকে তুমি সহজে ধরতে পারবে। What an idea! I will get him tomorrow for sure, said the crocodile with joy. আচ্ছা, তারপর এই ক্রোকোডাইল তার ওয়াইফের কথা শুনে সে বলল, বাহ কি সুন্দর আইডিয়া, তো কি সুন্দর বুদ্ধি, তাহলে আমি এই রকমই হচ্ছে কালকে কাজ করব, আর সেই মাংকিটাকে তো আমি অবশ্যই ধরে আনবো, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে দেখো, next morning, as usual, the monkey jumped onto the rock and landed on the river island. Seeing this, the crocodile swam to the rock. He lay still on the rock, keeping his head and tail well under water. Only his back was above water and it looked like a part of the rock. আচ্ছা, এখানে কি বলছে যে পরের দিন সেই কথা মতোই সেই কাজটাও শুরু করা হলো। যেই মাংকিটা পাথরের উপর লাফ দিয়ে গাছগুলোর কাছে চলে গেল ফল খাওয়ার জন্য, সেই ক্রোকোডাইল ওই দিকে ওই পাথরের পাশে হচ্ছে ওরকমই সে পাথর মতোই হয়ে সে ওখানে চুপচাপ জলের মধ্যে ছিল, ঠিক আছে। শুধুমাত্র তার মাথাটা বেরিয়েছিল আর বাকি সব জলের নিচেই ছিল, ঠিক আছে। যেন মনে হচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল একটা বড় পাথর ওখানে আছে। After having a good meal, the monkey decided to return. He looked at the rock. Strange, the rock has become so large, he thought. It wasn't so big when I came here. Possibly that crocodile is playing a trick again. He is lying there pretending to be a rock. তারপর কি হচ্ছে, যখন ওই মাংকিটা, ঠিক আছে, বাঁদরটা খেয়ে দিয়ে যখন সে ঠিক করলো যে এবার হচ্ছে ফেরার সময় হয়েছে, আমি ফিরবো, তো তখন হঠাৎ করে তার চোখ ওই পাথরের মধ্যে পড়লো এবং মাংকিও সেই বাঁদরও সে দেখলো যে আমি যখন আসলাম তখন তো ওই পাথরটা অত বড় ছিল না, এখন কি করে অত বড় হয়ে গেল পাথরটা। তো তখন সেই মাংকিটাও মনে মনে ভাবলো যে এটা নিশ্চয়ই ওই ক্রোকোডাইল যে হচ্ছে নদীর অন্য ধারে যে ক্রোকোডাইলটা থাকে, নিশ্চয়ই ওই হচ্ছে ওখানে আছে আমাকে ধরার জন্য, সেও নিশ্চয়ই কোনো প্ল্যানিং করে ওখানে আছে। The monkey made up his mind very quickly. He shouted, "Hello, Rock, my dear friend. You look quite big today, and you didn't welcome me today as you always do. Are you angry with me?" Hearing him, the crocodile thought, perhaps this rock really talked to the monkey. I should speak to him posing as the rock, otherwise he might suspect something. So he said, "No, no, my friend, you are always welcome." আচ্ছা, তারপর কি হলো, যে জানো তো বাঁদর তো খুব চালাক হয়, বুদ্ধিমান হয়, তো সেই জন্য হচ্ছে সেই বড় পাথরকে দেখেই সে বলল যে, হ্যালো বড় পাথর, আমার প্রিয় বন্ধু, তুমি তো আজকে খুব বড় লাগছো দেখতে, আর প্রত্যেক দিন আমি আসি তুমি তো আমার সাথে কথা বলো, আমাকে স্বাগত জানাও, আজকে তো তুমি কিছুই বলছো না, তুমি কি আমার কাছ থেকে রেগে আছো? তাহলে এই কথাটা শুনে তখন ক্রোকোডাইল তো খুব বোকা ছিল, সে ভাবলো যে ও তাহলে প্রত্যেক দিন এই পাথরটা মাংকির সাথে কথা বলে, বাঁদরের সাথে কথা বলে, তাহলে তো আজকে আমাকেও কথা বলতে হবে, নাহলে তার সন্দেহ হবে যে এটা কে আছে, ঠিক আছে। তাহলে এইভাবে করে সে ক্রোকোডাইল কি বলল যে, না না বন্ধু, তুমি সব দিনই স্বাগত, ঠিক আছে। তাহলে এইভাবে বলে দেওয়ার পরে তো মাংকি তো বুঝতে পেলো যে এটা তো আসলে ক্রোকোডাইল, ঠিক আছে। আর ক্রোকোডাইল যে এত বোকা আছে, সে আর বুঝতেই পারলো না যে সে কি ভুল করতে যাচ্ছে। "If you aren't angry, why are you looking so different?" said the monkey. আচ্ছা, তারপর মাংকি বলল যে তুমি যদি রেগে নাও থাকো, তাহলে তুমি আজকে কেন এত অন্যরকম লাগছো দেখতে। At this, the crocodile got impatient. He raised his head above water and said, I'm not a rock, you stupid. I am a crocodile. I'm going to eat you up very soon." আচ্ছা, তারপর কি হলো, যে এত কিছু বলার পরে ক্রোকোডাইল আর চুপ করে থাকতে পারলো না, তখন সে তার মাথাটা তুলল এবং ক্রোকোডাইল মাংকিকে, ঠিক আছে, মানে কুমির
বাঁদরকে বলল যে তুমি বোকা, বাঁদরকে বলছে ঠিক আছে, তুমি বোকা, আমি কিন্তু পাথর নয়, আমি হচ্ছে একটা কুমির, আজকে তো আমি তোমাকে খেয়েই ফেলবো। The monkey realized that he could not return home like all other days, so he made another plan. He said, "My friend Crocodile, I'm so sorry. Why did you do all this to catch me? Just open your mouth wide. I will jump straight into your mouth." তারপর মাঙ্কি তো বুঝতে পারলো যে আজকে তো অত সহজভাবে যাওয়া যাবে না। তো তখন তার মাথায় আর একটা প্ল্যান আসলো হঠাৎ করে, ঠিক আছে। তো তখন সে বলল, ও ক্রোকোডাইল বন্ধু, আমি খুব দুঃখিত, ঠিক আছে, আমি ক্ষমা চাইছি। তোমার যদি অতই আমাকে খাওয়ার ইচ্ছে ছিল, ধরার ইচ্ছে ছিল, তাহলে তুমি শুধু মুখেই আমাকে বলে দিতে পারতে, আর আমি মানে তোমার মুখে জাম্প করে নিয়ে আমি ঢুকে যেতাম, ঠিক আছে। The monkey had observed earlier that whenever the crocodile opened his mouth, his eyes would shut completely. But the crocodile did not know this. He was happy at the monkey's suggestion. এখানে কি বলছে যে মাঙ্কি আগেও ক্রোকোডাইলদেরকে দেখেছে, যখন তারা মুখটা হাঁ করে খোলে তখন কিন্তু তাদের চোখটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু হচ্ছে ক্রোকোডাইল তো তার প্ল্যান বুঝতে পারেনি, সে মাঙ্কির কথায় খুব আনন্দ হয়ে গেছে যে যাক, মাঙ্কি নিজে নিজেই আমার মুখে আসতে চাইছে। He raised himself on the rock with his mouth wide open and his eyes closed. The clever monkey leapt on the crocodile's head and then quickly jumped back to the river bank. তারপর কি হলো, ক্রোকোডাইলও তো তার কথা মতোই হচ্ছে খুব বড় করে মুখটা করে খুললো, আর করে খুললে কি হবে, ক্রোকোডাইলের তো চোখ বন্ধ হয়ে যাবে। তো সেই মতো করে হচ্ছে মুখটা ক্রোকোডাইল খুললো আর চোখটা বন্ধ করে নিল। আর সেই চালাক বুদ্ধিমান বান্দরটা সে কী করলো, যে তার মাথায়, ঠিক আছে, মাঙ্কিটা তার ক্রোকোডাইলের মাথায় লাফ দিল আর সেখান থেকে নদীর অন্য পারে চলে গেল। From the safety of his home upon a riverside tree, the monkey laughed at the crocodile and said, "You foolish crocodile, you can never catch me. No doubt you are bigger than me, but you are a bigger fool too. You are a bigger fool too." ঠিক আছে, তাহলে এখানে কি বলছে, যখন সে নদীর অন্যদিকে চলে গেল, তার বাড়ির কাছে পৌঁছে গেল, ঠিক আছে, আর তার এখানে কোনো রকমের আর কোনো ভয় নেই, তখন সেই মাঙ্কিটা বান্দর সে হাসতে হাসতে, ঠিক আছে, হাসতে হাসতে সে ক্রোকোডাইল কুমিরকে বলল যে তুমি বোকা কুমির, তুমি আমাকে কোনো দিন ধরতে পারবে না, তুমি শরীরে বড় হতে পারো কিন্তু তুমি একটা বড় মূর্খ আছো, ঠিক আছে। তাহলে এটা হলো গল্পটা শেষ। আর এটা কোত্থেকে নেওয়া হয়েছে, অ্যাডাপ্টেড ফ্রম বেস্ট অফ জাতক টেল, ঠিক আছে, জাতকের গল্পগুচ্ছ থেকে এই গল্পটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই অ্যাক্টিভিটিগুলো আমরা নেক্সট ডে পড়বো। তাহলে এই গল্পটা আশা করি তোমরা খুব এনজয় করেছো, খুব ভালো লেগেছে। তাহলে আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই বলবে, ঠিক আছে। আর দেখো এখানে আরেকটা ছোট্ট করে পোয়েম আছে, দ্য ক্রোকোডাইল। How doth the little crocodile improve his shining tail and pour the water of the Nile on every golden scale? আচ্ছা, এখানে বলছে যে একটা ছোট্ট করে ক্রোকোডাইল আছে, তার লেজগুলো কি সুন্দর চকচক চকচক করছে, আর সে তার শরীরের মধ্যে নাইলের জল ঢালে। How cheerfully he seems to grin, how neatly spread his claws and welcome little fishes in with gently smiling jaws. আচ্ছা, এখানে বলছে সে তোমার হচ্ছে নাইল নদীর জলের মধ্যে থাকে, আর এখানে সে সুন্দর করে নিজেকে পরিষ্কার করে রাখে, আর তার দাঁতগুলো চকচকে দাঁতগুলো খোলা রাখে এবং সব ছোট্ট মাছগুলোকে খেয়ে নেয়, ঠিক আছে। তাহলে এটা একটা ছোট্ট করে পয়েন্ট ছিল, লেভিস ক্যারল লিখেছে। তাহলে আশা করি এই লেসনটা শেষ হলো, ঠিক, হ্যাঁ শেষ হয়ে গেছে। এই অ্যাক্টিভিটিগুলো আমরা নেক্সট ক্লাসে করব। তাহলে আশা করি তোমরা সবাই ইজিলি সব বুঝতে পেরেছো। আচ্ছা, আমার ক্লাসটা কেমন লেগেছে সবাই কমেন্ট করবে, আর ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আজকে এতটাই থাক, তোমরা সবাই ভালো থেকো, বাই।